সৌমিত্র চট্টোপাধ্যায় একজন গুণী শিল্পী, লেখক, অভিনেতা, আর সবথেকে বড় ছিলেন উনি খুব বড় মাপের মানুষ ছিলেন। রবীন্দ্রনাথকে ভীষণভাবে গুলে খেয়েছিলেন। রবীন্দ্রনাথের ওনার উপর একটা অনেক অবদান আছে। আর আমাদের সত্যজিৎ রায় তো পলুদা ছাড়া, আমরা পলুদা বলেই ডাকতাম ছোটোবেলা থেকে, পলুদা ছাড়া তো কিছু জানতেন না। তো ওনার সাথে আমার প্রথম পরিচয় হয় তখন নহবত চলছিল তপন থিয়েটার, ওটা আমাদেরই পাড়া। তখন উনি আসতেন, প্রায় আসতেন বুড়োদা অর্থাৎ তরুণ কুমারের সাথে দেখা করতে, এবং অনেক সন্ধ্যা উনি একটু বসে একটু গল্প করতেন। এমন হয়েছে আমরা মুড়ি চানাচুর খাচ্ছি, আমাদের ঠোঙার মধ্যে হাত দিয়ে কি খাচ্ছ তোমরা, একটু খাই, এমন। ইটস আ ফ্যান্টাস্টিক গাই, খুব ফ্রেন্ডলি, ভেরি, কি বলবো, মানে খুব পপুলার পার্সন তো হয়েছিলেন পরেও। তখন ওনাকে দেখতে আমরা ওনার দিকে তাকিয়ে থাকতাম ছেলে হয়ে, একটা সুপুরুষ। এখন মুশকিল হয় কি, সৌমিত্রের কথা আসলে উত্তমের কথা চলে আসে, কিন্তু সেটা তো ঠিক না, না, উনি একটা ধরনের, উনি আর এক ধরনের। তো সৌমিত্র তখন ওই সল্ট অ্যান্ড পেপার চুলটা ছিল, সল্ট অ্যান্ড পেপার চুলটা আমাদের কাছে একটা বিরাট, মানে আমাদের বলে না, সবার মেয়েদের কাছে খুব আকর্ষণ ছিল সল্ট অ্যান্ড পেপার হেয়ারটা। তো অনেক সময় ওনার সাথে আমরা নাটক দেখেছি। উনি খুব যাত্রা ভালোবাসতেন, স্বপন কুমারের যাত্রা আসতো আমাদের তখন থিয়েটারে, উনিও দেখতেন, খুব ভালোবাসতেন। তো আমি বেশি আর বলবো না, এখন তো অনেকেই বলবে, বক্তা এখানে অনেক আছে। আমি একটা ছোটো ছোটো ঘটনা বলি। বছর কয়েক আগে আমি কলকাতা গেছি, আমি আর শিলি। তো আমাদের বন্ধু বান্ধবগুলো সব একসাথে, আমরা চলো আজকে তুমি ফ্রি আছো, কিন্তু আমাদের সেদিনকে একটা প্রোগ্রামে যাওয়ার ছিল, ডিনার ছিল। আমার কেন বলে, বন্ধুরা আমাদের সাথে ডিনার করতে চায়। কোথায় না, লেক ক্লাব। তো আমরা লেক ক্লাবে ডিনারে গেছি, উনি আসলেন। তার কিছুদিন আগে উনি লন্ডন থেকে ট্রিটমেন্ট হয়ে এসছেন, মোটামুটি ঠিকই আছেন। বসেছি আমরা, একটুখানি ড্রিঙ্ক করছি। উনি বললেন আমি একমাত্র ব্র্যান্ডি একটু জল দিয়ে ছাড়া আর কিছু খাবো না। তো বেশ খাওয়া হচ্ছে, গল্প হচ্ছে। আর আমি না লোকে খোঁচাতে ভালো লাগে, মানে কথা শুনতে ভালো লাগে, আর আমি বক বক না করে থাকতে পারি না। আমি বললাম একটু এন্ডলেস কথাবার্তা বলি। বলুদা, আচ্ছা আপনার তো সদরের ফিল্ম হয়ে গেছে। শোনো দীপু, তুমি যে এদেশে থাকো না, তার প্রমাণ পেলাম। আমার অনেক ফিল্ম হয়ে গেছে, কয়েকশো ফিল্ম হয়ে গেছে, তখন তো 200-250 ফিল্ম হয়ে গেছে। ও আচ্ছা তাই বুঝি, হ্যাঁ, কিন্তু আমার ওটা মাপ হয়ে গেল, কারণ যেহেতু আমি থাকি না, উনি নিজেই করে দিন, মাপ করে দিন। মানে বুদ্ধিমান লোক ছিলেন। খানিক্ষণ পরে সবাই খাচ্ছে, দেখি কেউ কথা বলছে না, ড্রিঙ্ক করছে ও খাওয়া হচ্ছে। আবার আমাকে খোঁচাচ্ছে আমার মস্তিষ্ক। তখন আমি বললাম, আচ্ছা বলতো সত্যি কথা বলতে কি, আপনি হচ্ছেন লিভিং লেজেন্ড। সেটা তুমি বলতেই পারো, সবাই তো তাই বলে, তুমিও বলছো, ঠিকই বলেছো। দেখুন, সেটা হচ্ছে তখন মনের মানুষ রিলিজ করেছে। তো আমরা মনের মানুষটা 3 দিন আগে রেখে এসেছি। তো হঠাৎ মনের মানুষের কথা উঠলো। আমাদের এক বন্ধু বললো, মনের মানুষ দেখেছো কিরকম সুন্দর হয়েছে। আর ও তো এবার কি রাষ্ট্রপতি পুরস্কার না সব কি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। এখন সত্যি কথা বলতে কি, আমাকে যদি গোপদারিতে দিয়ে আর এভরি 5 মিনিটসে একটা করে গান আমার লিপে দেওয়া হতো, আমিও রাষ্ট্রপতি পুরস্কার, ন্যাশনাল অ্যাওয়ার্ড সব পেতাম এবার। কারণ নরম জায়গায় যে মানে ঘা দিতে নেই, সেটা আমি জানতাম না। উনি সঙ্গে বললো, এটা আবার তুমি কি বললে, খুব ভদ্র তো, কেন কিছু ভুল করেছি? যে ছেলেটি আজ 30 বছর ধরে বাংলায় অ্যাক্টিং করে যাচ্ছে, সে কারো কি ক্ষমতা আছে 25-30 বছর টিকে থাকা অভিনয় না জেনে? তো আমি তো চুপ করে গেলাম, ভালো এটা ঠিক আবার বাজে একটা ব্লান্ডার হয়ে গেল। কিন্তু
পরে জানলাম যখন প্রসেনজিতের বাবা ওদেরকে ছেড়ে চলে যায়, তখন সৌমিত্র চ্যাটার্জি ছিলেন ওনার জেঠু হিসেবে, ওনার গার্জিয়ান হিসেবে দেখাশোনা করতেন। এবং যখন বলছি তখনও পর্যন্ত কোনো স্ক্রিপ্ট সাইন করার আগে প্রসেনজিৎ গিয়ে সৌমিত্রকে দেখিয়ে সৌমিত্র নোট করলে তারপর ওনার পায়ে হাত দিয়ে প্রদান করে তারপর। তো আমি বলতাম তাহলে ঢিল মেরে ফেলেছি, কিছু তো বলার নেই, আর বন্ধুর থেকে একবার গুলি বেরিয়ে গেলে আর তো ফিরে আসবে, বেরিয়ে গেছে। আমি একটু গীত হেসে একটু নায়ের মতো হয়ে সন্ধ্যেটা আবার উপভোগ করলাম। অনেক কথা বললেন, অনেক গল্প বললেন। ওনার খুব ইচ্ছে ছিল এখানে আসার, খুব ইচ্ছে ছিল। একবার এসছিলেন উনি ক্যানবেরাতে, কিন্তু ক্যানবেরাতে ওনাকে কোনো কারণে এক্সপোজ করা হয়। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়া। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার সত্য। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার সত্য। যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই। হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়া। আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়া। তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি। মনে রেখো মোরে, যদি আমি চলে যাই, আমার হৃদয় যে ছবি এঁকেছি সে যে শুধু তোমারই তোমারই তোমারই। মনে রেখো মোরে, যদি আমি চলে যাই, আমার হৃদয় যে ছবি এঁকেছি সে যে শুধু তোমারই তোমারই তোমারই। শুনিস নি গানটি?
পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরি টিবে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। আলোর তরি টিবে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। আমারই মন কেন শুধু আকুলায়, বরষণ যেন কোথা হয়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না কখনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমার। দিও না কখনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। চোখের জলেতে সুখ এলো তাই, আজ মন মোহনায় মিশেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। যদি
থেকে যাই শুধু হারিয়ে, যেতে যেতে কারো ভয়ে থমকে দাঁড়াবো না। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। জীবনে কি ভাবনা ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না। ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না। কে তুমি কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছো এই পথে রূপে যে রঙ্গিনী। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছো এই পথে রূপে যে রঙ্গিনী। চিহ্ন নিহিত যদি যাও একটু দাঁড়াও না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। জীবনে কি ভাবনা ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। খুশি আলোর স্বপ্ন নিয়ে যেন কে ডাকে আয় চলে আয়। খুশি আলোর স্বপ্ন নিয়ে যেন কে ডাকে আয় চলে আয়। ছায়া নিয়ে সীমানায় চড়াই সোনা সূর্য মেঘের গায়ে, ডাকে আয় আয় রে আয়। আর দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনির আধার ফেলে। তবু দেশে বিদেশে যেখানে স্বপ্ন মেশে, সে যদি সামনে এসে দু হাত বাড়ায়। খুশি আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। চেনার পরে দেখে দেখে যে আমাকে নিয়ে যায় অজানার অভিসারে। হয়তো ফিরেও দেখবে না কি ফেরারি মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওরা পাখির মতন। যাবো দেশে বিদেশে যেখানে স্বপ্ন মেশে, সে যদি সামনে এসে দু হাত বাড়ায়। খুশি আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া নিয়ে সীমানায় চড়াই সোনা সূর্য মেঘের গায়ে, ডাকে আয়
চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানি না আমার স্ট্যাটিস্টিক্স। আমি মিস ক্যালকাটা 1976, আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানি না আমার স্ট্যাটিস্টিক্স। আমি মিস ক্যালকাটা 1976। শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। ওই সারি সারি সব ছবির মতো, ওই সারি সারি সব ছবির মতো তীর ছাড়িয়ে যাই চলো দূরে কত, সেই স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকুক ওরা। চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। ফেরারি মন যদি খোঁজে কিছু, ঢেউ কখন উঁচু হয় কখন নিচু, সেই অন্তবিহীন সন্ধানেতে চলো না হৃদয় হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়, নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়, ভুলায় যেতে যেতে কি যেন কাকুলি আমারে দিয়ে যেতে চায়, নিঝুম সন্ধ্যা।
ভাই